हेलो स्टूडेंट वेलकम बैक माय यूट्यूब चैनल साइंस बीटा। तो प्रिय छात्र छात्री आज के तुम्हारे संगे रासायनिक गणनार ये चैप्टर जो एम सी किऊ करा प्रश्नगुल्लो आज द्वितीय नम्बर पार्ट अर्थात लास्ट पार्ट आज लास्ट पार्टाईम बदबाकी किछु एम सी किऊ आज आलोचना कर देव। तो आज बदबाकी किछु गुरुत्वपूर्ण एम सी किऊ आलोचना करब जगह तुम्हारे फाइनल परीक्षार जो खूब ही गुरुत्वपूर्ण है। भिडियो से तुम्हारा प्रथम से शेष पर्यंत कदा स्किप करो ना कारण प्रत्येक एम सी किऊ क्यों सल्यूशन होता है विशेषकर एखे न्यूमेरिकल प्रब्लेम बेसि क्यों रासायनिक समीकरण आणविक भर बेर परमाणु मूल संख्या बेर मूल कत मूल आयतन बेर एगो सब ही क्योंकुलेशन बेपार से जो तुम्हें स्किप कर मुखस्त करो पावे ना क्यों हलो कैन हलो तर व्याख्या जो ना बोझ तेल कख पावे ना से व्याख्या सहकार सहज कर सबके चेषा करब ज प्रत्येक कोश्चनगुलो तुम्हारे सल्यूशन करा जाए और जे कोश्चनगुल डिसकस कर देव यगल जो भलोक प्रैक्टिस करो तुम्हारे फाइनल जो परीक्षा आज फाइनल परीक्षाते एखान अवश्य कोश्चन तुम्हारा कमन पा। ओके तेल आगे भिडियो देखो एक नम्बर पार्टे तो कुड़ी नम्बर अंक पर्यंत कर दीम आज के एकुश नम्बर अंक देखे देखना कि आज 12 ग्राम कार्बन दहन जे परिमाण कार्बन डाइऑक्साइड उत्पन्न है एस टी पी तर आयतन है 1.2 लिटार 5.6 लिटार 4.8 लिटार और अपशन डी 22.4 लिटार। देखने कि बोले ये 21 नम्बर कोश्चन कि 12 ग्राम कार्बन कार्बन संगे अक्सिजें बिक्रिया कि उत्पन्न है कार्बन डाइऑक्साइड। ओके तेल कार्बन आणविक भर कत 12 तेल 12 ग्राम कार्बन और अक्सिजें आणविक भर कत हे अक्सिजन जो 16 दुगुण 32 तेल 32 है और कार्बन डाइऑक्साइड कत है से 44 जानी 12 प्लस 2 × 16 तेल कत हे 16 दुगुण 32 और 12 हे कत 44 ग्राम। तेल जे एखे देखते हैं एक मोल कार्बन तर आणविक भर हे 12 ग्राम एक मोल अक्सिजें तर भर हे 32 ग्राम तेल एखे एक मोल कि कार्बन डाइऑक्साइड हो तर आणविक भर हे 44 ग्राम और आयतन कत है हमें जी एक मोल जो गैसर आयतन हो 22.4 लिटार तेल एर आयतन कत है 22.4 लिटार तेल कार्बन डाइऑक्साइडर आयतन है 22.4 लिटार तेल एखे अपशन को देखें अपशन डी हे सठिक उत्तर अर्थात कुड़ी देखें अपशन डी 22.4 लिटार ये हे एक मोल जो गैसे शुद्ध कार्बन बोले नय कार्बन डाइऑक्साइड बोले नय जेको गैसर आयतन है 22.4 लिटार। ओके नेक्स्ट 22 नम्बर कोश्चन देखने कि आज सालफार डाइऑक्साइडर आणविक भर 64 एर बाष्पन घनत्व कत हमें जी फर्मुला तो जाना आज 22 लिखल कोश्चन एम इक्वल टू 2D जानने एम हे कि आणविक भर डी हे बाष्पन घनत्व तेल डी इक्वल टू एम बाई टू तेल एमर मान कत हो 64 डिवाइड बाई टू तेल 32 तेल डी इक्वल टू 32 तेल आणविक भर कत है 32 है तेल एखे देखे ना एखे अपशनगुल्लो की दिए प्रथम अपशन दिए देखने 16 अपशन बी 32 अपशन सी 8 अपशन डी हे 22.4 तेल यहाँ सठिक उत्तर कि 32 अर्थात अपशन बी। ओके तेल कि अपशन बी एट कत अन्सार देखे नाओ ये अपशन बी 32 और एक मन रखे बाष्प घनत्वर कखनो एकक है ना। ओके बाष्प घनत्वर कोनो एकक नहीं एकक विहीन राशि। नेक्स्ट 3 नम्बर कोश्चन 23 नम्बर कोश्चन देखना कि बोलते एक मोल N2 और 3 मोल H2 अणुर बिक्रिय उत्पन्न NH3 एर परिमाण हलो 17 ग्राम 34 ग्राम 32 ग्राम 3.4 ग्राम। खूब सुंदर कोश्चन आज देखे नाओ तो ये आप सल्यूशन करब तुम्हारे क्योंकि ये चैप्टारे जे अंकर केमन की अंक आसते परे तर सजेशन कर दीची जी अंकगुलो कर दीची से ही अंकगुलो विशेषकर तुम भलो प्रैक्टिस करो जेको परीक्षा वही अंकर बहरे आसबेना से जिन वही अंकगल जगह कर दिए भलोक प्रैक्टिस करो तेल अंकगलो कर देखो ये चैप्टार विशेषकर सब मैक्सिमाम स्टूडेंट भय थे रासायनिक गणना चैप्टार्टा कि भाव पड़े एत कठिन चैप्टार तो अभी चैप्टार सब सहज यही सहज जो इटा सजेस्टिव करा जाए चैप्टार्ट के जे न्यूमेरिकल प्रब्लेमगुलो कर दीची और जे एम सी गुलो कराची एगुलो जो भलोक प्रैक्टिस करो देखो तुम्हें फुल कमन पे जा परीक्षाते। ओके तो देखा ना हमारा कोश्चने कि बोलते N2 प्लस H2 कि NH3 एमोनिया उत्पन्न होने कि देखे ना कोश्चने वाले कि एक मोल N2 और 3 मोल H2 3 मोल एखे एक मोल N2 3 मोल H2 मिले NH3 होने बोलिए कत परिमाण है तेल एखे हमें जो बैलेंस करी तो N2 N2 हो गए 3 × 6 तेल एखे 2 दिए दिल देखना बैलेंस हो गए 2 N2 और 3 × 6 H2 3 × 6
তাহলে এর আয়তন এর কত বলেছে, এর কত কি, এর পরিমাণ কত হবে? তাহলে এর পরিমাণটা কিভাবে বের করে দেখে নাও। তাহলে এন এর আমরা এন এর জানি আমরা, এন এর আণবিক ভর হচ্ছে কি 14, আর এইচ হচ্ছে 1। তাহলে এখানে বসিয়ে দিলে 2 ইনটু ব্র্যাকেটের মধ্যে 14 প্লাস 3 ইনটু 1, তাহলে কত হচ্ছে 2 ইনটু 14 আর 3 কত হচ্ছে 17, 17 দুগুণে 34, 34 গ্রাম। তাহলে অ্যামোনিয়া উৎপন্ন হবে, দেখে নাও, 1 মোল নাইট্রোজেন 3 মোল হাইড্রোজেন মিলে বিক্রিয়া করলে 2 মোল অ্যামোনিয়া উৎপন্ন হবে। তা 2 মোল অ্যামোনিয়ার আণবিক ভর কত হবে? 34 গ্রাম। ওকে, তাহলে এখানে অপশনটা কোনটা হবে দেখে নাও, অপশন বি, অপশন বি হচ্ছে সঠিক উত্তর, 34 গ্রাম, অপশন বি 34 গ্রাম। ওকে, এটা হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন 24 নম্বর কোশ্চেনটা দেখে নাও কী বলেছে। ক্যালসিয়াম কার্বোনেটে, ক্যালসিয়াম কার্বোনেটে ক্যালসিয়ামে শতকরা পরিমাণ, অপশন এ 50%, অপশন বি 30%, অপশন সি 40%, অপশন ডি 20%। তাহলে কীভাবে বের করে দেখে নাও, এরকম একটা অঙ্ক আমি তোমাদের করিয়ে দিয়েছিলাম যে কীভাবে আমরা তার কোন একটা যৌগের মধ্যে একটা মৌলের শতকরা পরিমাণটা বের করি। কি বলছে কি, ক্যালসিয়াম কার্বোনেট CaCO3, ওকে, ক্যালসিয়াম কার্বোনেট এর আণবিক ভর হচ্ছে 100 গ্রাম। কীভাবে দেখিয়ে দিচ্ছি তোমাদের, এরকম অঙ্ক হতে আমি ডিটেলসে বলছি, অঙ্ক যদি করে থাকো এগুলো তোমাদের মুখস্থ হয়ে গেছে। তাহলে যদি অঙ্ক যেগুলো আমি করিয়ে দিয়েছি, যদি সেই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করে থাকো, প্রত্যেকটা আণবিক তোমরা নর্মালি মুখস্থ হয়ে যাবে, নিজে থেকে মুখস্থ করতে লাগবে না, এমনি অটোমেটিক মুখস্থ হয়ে যাবে। দেখবে তুমি নিজে থেকে মুখস্থ করতে গেলে ভুলে যাবে, কিন্তু যখন অঙ্কগুলো প্র্যাকটিস করতে থাকে, করতে করতে অটোমেটিকলি তুমি যে মুখস্থ হয়ে তুমি নিজেই বুঝতে পারবে না। তাহলে দেখে নাও, ক্যালসিয়ামের হয় 40, কার্বনের 12, অক্সিজেন হলো 3 × 16। তাহলে এটা 3 × 3 × 6 যদি যোগ করি আমরা, এটা দেখে নাও 40, 50, 52 প্লাস 3, 6, 18, 8 থেকে 1, ওকে, 3 × 1 = 3, 4। তাহলে যোগ কর 8 × 2 = 10, 0 থেকে 1, 4 × 5, 5 × 10, 100 গ্রাম। ওকে, এটা হবে তাহলে 100 গ্রাম। তাহলে 100 গ্রাম ক্যালসিয়াম কার্বোনেটের মধ্যে কত গ্রাম শতকরা ক্যালসিয়ামের পরিমাণ কত? ক্যালসিয়াম কত বললাম, ক্যালসিয়ামের আণবিক ভর হচ্ছে কি 40 গ্রাম। তাহলে বলতে হবে ক্যালসিয়াম কার্বোনেটের মধ্যে ক্যালসিয়ামের শতকরা পরিমাণ, তাহলে ক্যালসিয়ামের ভর ডিভাইড বাই ক্যালসিয়াম কার্বোনেটের ভর। ভালো করে দেখে নাও, ক্যালসিয়াম কার্বোনেটের মধ্যে ক্যালসিয়ামের শতকরা পরিমাণ কত? তাহলে ক্যালসিয়াম কার্বোনেট যার সাপেক্ষে বের করো সেটাকে নিচে করবো, ক্যালসিয়াম কার্বোনেটের সাপেক্ষে ক্যালসিয়ামের পরিমাণ তার পার্সেন্টেজ ইনটু 100%। তাহলে ক্যালসিয়ামের আণবিক ভর কত? 40 ডিভাইড বাই, এটা হচ্ছে 100%, ওকে, ইনটু 100%। তাহলে 100 100 কেটে যাবে, ইকুয়াল টু 40%। তাহলে 40% হবে, তাহলে 40%ই আছে, 100 গ্রামের মধ্যে 40 গ্রাম কী আছে? ক্যালসিয়াম আছে, তাহলে অবশ্যই 40% হবে। তাহলে সঠিক উত্তরটি হবে দেখে নাও, অপশান সি 40%। ওকে, তাহলে 40% হবে। দেখে নাও, যে কোনো কোশ্চেনের ক্ষেত্রে যদি কোনো যৌগের মধ্যে কোনো একটা মৌলের ভর বের করতে পারে, তাহলে এই ফর্মুলাটা ব্যবহার করবে। তাহলে যেই যৌগটা বলছে সেই যৌগের আগে আণবিক ভর বের করবে, সেই ভরটা নিচে লিখবে, তারপরে যেই মৌলটার মধ্যে বের, যেই মৌলের ভর পার্সেন্টেজ বা কত পরিমাণ আছে সেটা বের করতে বলেছে, তাকে উপরে লিখবে ইনটু 100, ব্যাস। এই ফর্মুলাতে করলে দেখবে কত পার্সেন্ট বা কত শতকরা আছে সেটা খুব সহজে তোমরা বের করতে পারবে। ওকে, নেক্সট কোশ্চেন দেখে নাও, নেক্সট কোশ্চেন হচ্ছে 25 নম্বর কোশ্চেনটা কী আছে। 1 মোল কার্বন ও 1 মোল O2 অক্সিজেন এর সঙ্গে সম্পূর্ণভাবে বিক্রিয়া করলে কার্বন ডাইঅক্সাইডের কতগুলি অণু উৎপন্ন হবে? খুবই সহজ কোশ্চেন আছে, দেখে নাও, এখানে অপশানগুলো কী কী দেওয়া আছে দেখে নাও। এখানে অপশানগুলো দেওয়া আছে কি, অপশান এ 6.022 × 10^23, অপশান বি 1.806 × 10^24, অপশান সি 6.022 × 10^22, অপশান ডি 6.022 × 10^24। ওকে, তাহলে এটা কীভাবে করে দেখে নাও, তাহলে কার্বন 1 মোল কার্বন, ওকে, আর 1 মোল অক্সিজেন, তাহলে কী হবে, 1 মোল কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। তাহলে 1 মোল যে কোনো গ্যাসের যে সংখ্যা অণু সংখ্যা হবে কি, অ্যাভোগাড্রো নাম্বারটা, অর্থাৎ 6.022 × 10^23 এটা হবে। তাহলে সঠিক উত্তরটা কোনটা হবে দেখেন, সঠিক উত্তর অপশান এ, তাহলে 25 হচ্ছে অপশান এ 6.022 × 10^23, এটা হচ্ছে সঠিক উত্তর। ওকে, নেক্সট কোশ্চেন দেখে নাও, নেক্সট 26 নম্বর কোশ্চেনটা কী বলছে। এসটিপিতে 22.4 লিটার কার্বন মনোক্সাইডের ভর, এসটিপিতে 22.4 লিটার কার্বন মনোক্সাইডের ভর 14 গ্রাম, 32 গ্রাম, 28 গ্রাম, 44 গ্রাম। খুবই সহজ, দেখে নাও, কার্বন মনোক্সাইড CO, ওকে, CO যে কার্বন মনোক্সাইডের, এর ভর হবে 22.4 লিটার, দেখে নাও, 22.4 লিটার, তার মানে হচ্ছে কি, 1 মোল।
এক মোল দেখে নাও, এটা মোল সংখ্যাটা বলে দিই, 22.4 লিটার মানে কি এক মোল যে কোনো গ্যাসের আয়তন হচ্ছে কি 22.4 লিটার। তাহলে 22.4 লিটার বলছে মানে কি কার্বন মনোক্সাইড কত আছে, এক মোল আছে। তাহলে এর আয়নিক ভর কত হবে, খুবই সহজ, এটা হচ্ছে কার্বন হচ্ছে 12, অক্সিজেন হচ্ছে 16, তাহলে 28 গ্রাম। অর্থাৎ এখানে অপশানটা দেখে নাও, অপশান সি, তাহলে 26 হচ্ছে কি অপশান সি, 28 গ্রাম, এটা হচ্ছে সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন দেখে নাও, নেক্সট কোশ্চেন হচ্ছে কি, নেক্সট কোশ্চেন 27, 27 নম্বর কোশ্চেনটা দেখে নাও কী বলেছে। 27 নম্বর কোশ্চেন হচ্ছে কোনো গ্যাসের অণু অক্সিজেন অণু সাপেক্ষে, কোনো গ্যাসের অণু অক্সিজেন অণু সাপেক্ষে 1.5 গুণ ভারী হলে গ্যাসটির আণবিক গুরুত্ব কত হবে। অপশান এ 24, অপশান বি 32, অপশান সি 48, অপশান ডি 64। দেখে নাও আমরা এটা খুব সহজেই বের করতে পারবো, যেহেতু অণুর মান বলে দেখে নাও, আমি যদি লিখি MO অক্সিজেনের অণু, ওকে অক্সিজেন অণুর ভর কত হবে 32 গ্রাম, পরমাণুর ভর 16 গ্রাম হয়, কিন্তু যেহেতু O2 বলেছে সেটা হচ্ছে 32 গ্রাম হবে। এবার যে কোনো একটা গ্যাসের ভর বললাম, অণুর ভর হচ্ছে M ধরলাম এটাকে, তাহলে বলেছি M এর ভর যে কোনো একটা গ্যাসের ভর আণবিক ভর দেখে নাও, যে কোনো একটা গ্যাসের আণবিক ভর সাথে অক্সিজেনের ভরের সাপেক্ষে 1.5 গুণ ভারী। ওকে অর্থাৎ 1.5 ইনটু MO2 বলে দিয়েছে, তাহলে এটা যদি আমরা গুণ করি তাহলে 1.5 ইনটু 32, তাহলে গুণ করা যায় কত হচ্ছে দেখে নাও, তা 32 আর 15, ওকে কত হচ্ছে দেখে 5 গুণ 10 0, আর থেকে 1 3 5 15, 15 16, ওকে ইনটু 2 1 2, ওকে 3 1 3, তাহলে 0 6 2 8, 3 1 4, 1টার পর দশমিক ছিল দশমিক, তাহলে হচ্ছে 48 গ্রাম। তাহলে কত উত্তর হচ্ছে 48 গ্রাম। ফর্মুলা দেখে না, কোশ্চেনটা শুধু মিলে নেবে, কোশ্চেনে কী বলেছে যে যে কোনো একটা অণুর ভর আণবিক ভর বলছে কি যে অক্সিজেন অণুর আণবিক ভরের থেকে 1.5 গুণ ভারী, তাহলে ভারী হলে কি হবে, এটা গুণ করতে হবে, তাহলে গুণ করলে আমরা দেখতে পাচ্ছি 48 গ্রাম হচ্ছে। তাহলে অপশান কোনটা দেখে নাও, এখানে অপশান হচ্ছে কি অপশান সি, ওকে অপশান সি হচ্ছে সঠিক উত্তর, অপশান সি 27 থেকে হচ্ছে অপশান সি 48 গ্রাম, ওকে 48 গ্রাম হবে ওই গ্যাসের আণবিক ভর। তাহলে পারমাণবিক ভর কত হবে, এর অর্ধেক 24, তাহলে 24 হবে এটা। নেক্সট দেখে নাও, নেক্সট হচ্ছে কি 28 নম্বর কোশ্চেনটা কী দিয়েছে দেখে নাও, 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 1 atm চাপে 2 মোল হাইড্রোজেনের আয়তন, 2 মোল হাইড্রোজেনের আয়তন, 1 মোল যে কোনো গ্যাসের আয়তন কত 22.4 লিটার, তাহলে 2 মোল হলে কত হবে 44.8 লিটার, ব্যাস হয়ে গেল, খুবই সহজ কোশ্চেনগুলো। তাহলে এরম টাইপের কোশ্চেন আসবে, তাহলে এটা অপশানগুলো দেখে নাও, অপশান এ 67.2 লিটার, অপশান বি 11.2 লিটার, অপশান ডি হচ্ছে 44.8 লিটার, তাহলে এটা কত হয় অপশান ডি, তাহলে 28-এর দাগের অপশান ডি 44.8 লিটার, ওকে এটা হবে, তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর। ওকে তো নেক্সট কোশ্চেন দেখে নাও, নেক্সট কোশ্চেনটা কী আছে, 10 গ্রাম ক্যালসিয়াম কার্বোনেটকে উত্তপ্ত করলে কত গ্রাম কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে, ওকে যেখানে ক্যালসিয়ামের আণবিক ভর 40 বলে দিচ্ছে, অপশান এ 0.44, অপশান বি 4.4, অপশান সি 5.6, অপশান ডি 0.56। দেখে নাও খুবই সুন্দর কোশ্চেন আছে, খুবই সহজ আছে কোশ্চেনটা, তাহলে কীভাবে সমাধান করবো দেখে নাও আমরা। তাহলে এখানে কী বলেছে দেখে নাও, বলেছে ক্যালসিয়াম কার্বোনেটকে, তাহলে ক্যালসিয়াম কার্বোনেটকে যদি উত্তপ্ত করি কী পাই আমরা, CaO+CO2 এটা পাই। তাহলে কত গ্রাম, এখানে আমরা জানি ক্যালসিয়াম কার্বনের আণবিক ভর কত 100 গ্রাম, একটু আগে একটা কোশ্চেনে করলাম আমরা, আর কার্বন ডাইঅক্সাইড হচ্ছে কত 44 গ্রাম, ওকে এটা 44 গ্রাম হয়, তাহলে এর আণবিক ভর 100 গ্রাম, এর ভর হচ্ছে আণবিক ভর 44 গ্রাম। কোশ্চেন হচ্ছে 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনকে উত্তপ্ত করলে কত গ্রাম CO2 পাওয়া যাবে, কত গ্রাম, তাহলে বলতে পারি কি 100 গ্রাম CaCO3কে উত্তপ্ত করলে আমরা পাই কার্বন ডাইঅক্সাইড পাবো কত গ্রাম 44 গ্রাম। তাহলে বার 1 গ্রামে কত হবে, 1 গ্রামের জন্য আমরা কার্বন ডাইঅক্সাইড কত পাবো CO2 কত পাবো 44/100, আর কত বলছে 12, ওকে এখানে বলেছে দেখে নাও 10 গ্রাম, ওকে 12 নাই 10 গ্রাম, 10 গ্রাম CO3 উত্তপ্ত করলে কত গ্রাম কার্বন ডাইঅক্সাইড পাবো 44×10/100, 0 0 কাটবে, তাহলে 44/10 তার মানে 4.4 গ্রাম, তার মানে আমরা পাবো কত 100 গ্রামে যদি 44 গ্রাম হয়, এটা করতেও হবে না ক্যালকুলেশন, MCQ-র জন্য তোমাদের এটা কোশ্চেন করতে মানে এইভাবে দেখাতেও হবে না, আমরা জানি কি 100 গ্রামের জন্য 44 গ্রাম পাবো, তাহলে 10 গ্রামে কত পাবো 4.4 পাবো, ওকে তাহলে খুব সহজ হবে এটা, তাহলে সঠিক উত্তর হবে কি অপশান বি, অপশান বি। তাহলে কোশ্চেন নাম্বার
29 হচ্ছে কি অপশন বি 4.4 গ্রাম ওকে এটা পাবো ওকে নেক্সট কোশ্চেন দেখানো এসটিপিতে 22400 এসটিপিতে 22400 মিলিলিটার গ্যাসের ভর 16 গ্রাম হলে গ্যাসটি হলো CH4N2C2H2C2H4 এসটিপিতে 22400 মিলিলিটার তাহলে 22400 মিলিলিটারকে আমরা লিটারে কনভার্ট করব দেখানো তাহলে আমরা বলতে পারি 22400 মিলিলিটার তার মানে হচ্ছে কি লিটার করলে 1, 2, 3, 3টা 22.4 লিটার তাহলে 22.4 লিটার মানে হচ্ছে কি 1 মোল গ্যাস ওকে তাহলে 22400 মিলিলিটার গ্যাসের ভর 16 গ্রাম তাহলে 22.4 লিটার গ্যাসের ভর আণবিক ভর কত হচ্ছে 16 গ্রাম ওকে 16 গ্রাম তার মানে এত লিটার হচ্ছে 1 মোল আর 1 মোল গ্যাসের ভর হচ্ছে তার আণবিক ভর 16 গ্রাম হলে বলে যে কি তাহলে গ্যাসটি হলো কি দেখে নাও তাহলে খুবই এখানে দিয়ে CH4N2C2H2C2H4 তাহলে 16 গ্রাম কার ফায়দা আমরা যদি প্রথম CH4 করি CH4 ওকে CH4টাতে কার্বন 12 প্লাস 4 ইন্টু 1 তাহলে হচ্ছে 12 প্লাস 4 ইকুয়াল টু 16 গ্রাম তাহলে এটা অবশ্যই মিথেন হবে ওকে মিথেন হবে তাহলে 29 30 হবে কি 30 এটা কি আছে দেখে নাও অপশান এ মিথেন CH4 ওকে মিথেন হবে ওকে নেক্সট কোশ্চেন দেখে নাও নেক্সট কোশ্চেন হচ্ছে কি 6 পয়েন্ট দেখেন কোশ্চেনটা দেখেন 6.022 × 10^22 সংখ্যক কার্বন ডাইঅক্সাইডের অণুর ভর কত হবে খুবই সহজ দেখে নাও আমরা জানি কি যে এক মোল যে কোনো গ্যাসের অ্যাভোগাড্রো নাম্বার বা অণু সংখ্যা হচ্ছে 6.022 × 10^23 ওকে আর কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে বলতে পারে কি তাহলে 6.022 × 10^23 এর ভর কত হবে CO2 ক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে এর ভর কত হবে আমরা জানি কার্বন ডাইঅক্সাইড 44 গ্রাম তাই না 44 গ্রাম 6.022 × 10^23 এর ভর হচ্ছে কত 44 গ্রাম হচ্ছে এখানে বলছে কি 6.022 × 10^22 সংখ্যক কার্বন ডাইঅক্সাইডের অণুর ভর কত হবে অপশান এ 44 গ্রাম অপশান বি 4.4 গ্রাম অপশান সি 22 গ্রাম অপশান ডি 2.2 গ্রাম এখানে খুবই সহজে আমরা বলতে পারবো যদি আমরা এখান থেকে একটা 10 বের করি 6.022 × 10^22 × 10 44 গ্রাম দেখে নাও আমরা কি করলাম টোয়েন্টি থ্রি পাওয়ারকে 22 পাওয়ার করলাম ইন্টু 10 করলাম কারণ এর পাওয়ার 1 তাহলে এটা করতে পারি আমরা তাহলে বা বলতে পারি 6.022 × 10^22 তাহলে কত হবে 44/10 তাহলে এটা কত হচ্ছে 4.4 গ্রাম তাহলে 6.022 × 10^22 সংখ্যক কার্বন ডাইঅক্সাইডের ভর কত হবে 4.4 গ্রাম হবে কারণ 10 দিয়ে ভাগ হবে আমি এটা MCQ-র জন্য এইভাবে করলাম যেহেতু তোমরা এটা 2 নম্বর কোশ্চেন আছে তোমরা লিখে লিখে করবে এটা যে 6.022 × 10^23 সংখ্যক কার্বন ডাইঅক্সাইডের ভর হচ্ছে 44 গ্রাম তারপর হচ্ছে কি একে কত আর 6.022 × 10^22 এতে কত বললি 10 থাকবে নিচে একটা 10 থাকবে ব্যাস 4.4 গ্রাম চলে আসবে ওকে তাহলে এখানে সঠিক উত্তরটি কী হবে অপশান বি তাহলে 31 হচ্ছে কি অপশান বি 4.4 গ্রাম এর পিডিএফ লিঙ্কটা আমি ডিসক্রিপশন দিয়ে দেবো এর আগের ভিডিওতে পিডিএফ লিঙ্ক দেওয়া হয়নি তো সেটার আমার দিয়ে দেবো সেখান থেকে তোমরা দেখে নিতে পারো যে পিডিএফ যে কোশ্চেন পেপার আছে সেটা সেখান থেকে ডাউনলোড করতে পারো তো নেক্সট কোশ্চেন দেখে নাও নেক্সট কোশ্চেন হচ্ছে কি কার্বনযুক্ত কোশ্চেনটা দেখো না কোশ্চেনটা কেমনভাবে দিয়েছে কার্বনযুক্ত কোনো গ্যাসীয় পদার্থের বাষ্প ঘনত্ব 13 হলে তার আণবিক সংকেত হতে পারে CO2 অপশান বি C2H4 অপশান সি C2H6 অপশান ডি C2H2 মানে এখানে আণবিক ভর বের করতে বলেনি আণবিক সংকেত অর্থাৎ কোনটা হয় বের করতে বলেছে বাষ্প ঘনত্ব বলে দিয়ে দেখানো তাহলে এই লিঙ্কটা দেখে নাও কেমনভাবে দিয়েছে আমাকে ডি বলে দিচ্ছে ওকে তাহলে ডি ইকুয়াল টু কত বলেছে দেখে না বাষ্প ঘনত্ব কত বলেছে এখানে 13 13 হচ্ছে বাষ্প ঘনত্ব তাহলে আণবিক ভর কত হবে এম ইকুয়াল টু 2 × ডি তাহলে হচ্ছে 2 × 13 তাহলে 13 × 26 = 26 গ্রাম তাহলে এমন একটা যৌগ হবে যার কার্বনযুক্ত যৌগ হবে যার আণবিক ভর 26 যাতে হয় এখানে বলতে CO2 আমরা জানি CO2 হবে না কারণ কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর জানি 44 গ্রাম এটা বাদ নেক্সট হচ্ছে অপশান C2H4 C2H4টা দেখে নাও C2H4 সি হচ্ছে 12 তাহলে 12 2 × 12 প্লাস
फोर इंटू वन तेल वन इंटू फोर हमें बोलते परि फोर इंटू वन ओके तेल बारो दुगुण चौबीस प्लस चार तेल कत हो टोटी एट आठाश तेल ये ना तेल एर दुई कम हो देखे नो जो ये आठाश छब्बीस तेल दुई कम है हाइड्रोजें दोटो कमिए दी तमें एखे देखे नो नेक्स्ट हे कि अपशन सी सी टू एच सिक्स होना कारण एर बेसि हो जाए अवश्य अपशन डी है सी टू एच टू तो सी टू एच टू जो करी हमें सी टू एच टू टू इंटू टुएल्व प्लस टू इंटू वन तेल बारो दुगुण चौबीस प्लस दुई तेल छब्बीस ग्राम तो सठिक उत्तर कत है सी टू एच टू अर्थात एसिटिलिन थर्टी टू हे कि आंसर कत है सी टू एच टू तेल यहाँ हे सठिक उत्तर एर आणविक भर कत है छब्बीस ग्राम ओके तेल आज के भिडियो यतटुक आज के भिडियो एर आगे भिडियो टोटाल मिले तुम्हारा एम सीगुल कर चेस्ट करो टोटाल देखे नाओ बत्रीसा एम सी क्यू दीची एर कोश्चनगुलो डिस्क्रिप्शन दिए दो पीडीएफ फाइल हिसाब से डाउनलोड कर कोश्चन तुम्हारा पे जाके आगे पार्टरों पे जा पार्टरों कोश्चनगुलो तुम्हारा पे जाए जे एम सीगुलो आलोचना कर लम सेगल केमन लगलो तुम्हारा बुझते पे कि ना से तुम अवश्य कमेंटे जानवे आज ही अंकगुलो को दीजिए चैप्टर के विशेष से अंकगुल अवश्य प्रैक्टिस कर देखिए ये अंक के आर को कठिन कोश्चन आसबे ना ओके আর যদি এখনো পর্যন্ত সায়েন্স ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে তো দেখা হবে নেক্সট ভিডিওয়ে হ্যাভ এ নাইস।